শুধু বিঘে দুই ছিল মোর ভুই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কি? কহিলাম আমি, তুমি ঘুষ স্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে পোস্তে ওদিকে সমান হইবে জানা, ওটা দিতে হবে। কহিলাম তবে, বুকে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটে খানি, সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া, দৈনের দায়ে বেচিব সে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া। আখি করিলাল রাজা ক্ষণকাল, রহিল মৌন ভাবে, কহিলেন শেষে পুরো হাসি এসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইল পথে, করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতে, এ জগতে হাই সেই বেশি চাই আছে যার ভুড়ি ভুড়ি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মুহু গর্তে, তাই লিখি দিল বিশ্ব নিখিল দু বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর দাম কত মনোরম দৃশ্য, ভূদরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভূমি, তবু নিশি দিন ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো, একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো, নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি, অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবির শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি, পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কাল জল নিশিত শীতল রসেন, বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আন চান চোখে আসে জল ভরে। দুই দিন পরে দ্বিতীয় পহরে প্রবেশিনু নিজ গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে চারি রত্তলা করি বামে, রাখি আট গলা নন্দীর গলা মন্দির করি পাছে, তিসাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে, ধিক ধিক করে শতধিক তোরে নীলাজ কুলোটা ভূমি, যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি, সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল সাত পাতা, আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, পাঁচ রঙা পাতা অঞ্চলে গাতা পুষ্পে খচিত কেশ, আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহহারা সুখহীন, তুই হেতা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন, ধনীর আদরে গরব না ধরে এতই হয়েছে ভিন্ন, কোনো খ্যানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন, কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুদহারা সুধারাশি, যত হাসো আজ যত করো সাজ ছিলে দেবী হলে দাসী, বিদীর্ণ হিয়া ফিরিয়া পিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছে কি, বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা, সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহি কো ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম, সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হাই আর কি কোথা
ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলি গেল শ্বাস, শাখাইয়ে দুলাইয়া গাছে দুটি পাকা ফল লভিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমার চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানু মাথা। হেন কালে হাই যমদূত প্রায় কোথা হতে এলো মালিক, ঝুটি বাঁধা উপুড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার এত তারই কলরব। চিনিল না মোরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ, বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনি বিবরণ কোধে তিনি কন মারিয়া করিব খুব, বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয়, বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি আখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ আমি।